ଖୋର୍ଦ୍ଧା ଜିଲ୍ଲା ଅନ୍ତର୍ଗତ ଦାରୁଠେଙ୍ଗ ଗ୍ରାମରେ ଏକ ବିଶାଳ ଶହୀଦ ସ୍ତମ୍ଭ ଏବଂ ପିଣ୍ଡିଗି ବାହୁବଳେନ୍ଦ୍ରଙ୍କର ପ୍ରତିମୂର୍ତ୍ତି ସ୍ଥାପନର କାର୍ଯ୍ୟ ଜାରି ରହିଛି। ଏହି ଦାରୁଠେଙ୍ଗ ଗ୍ରାମରେ 1768 ମସିହାରେ ଶହୀଦ ପିଣ୍ଡିଗି ବାହୁବଳେନ୍ଦ୍ର ଜନ୍ମଗ୍ରହଣ କରିଥିଲେ। ଏହି ବୀରପୁରୁଷଙ୍କୁ ଓଡ଼ିଶା ଇତିହାସରେ ନାମକରଣ କରାଯାଇଅଛି। 1817 ମସିହାରେ ଭାରତରେ ସିପାହୀ ବିଦ୍ରୋହ ଆରମ୍ଭ ହୋଇଥିଲା। ପିଣ୍ଡିକି ବାହୁବଳେନ୍ଦ୍ର ବକ୍ସି ଜଗବନ୍ଧୁଙ୍କର ସମସାମୟିକ ଥିଲେ। 1817 ମସିହାରେ ବକ୍ସି ଜଗବନ୍ଧୁଙ୍କ ନେତୃତ୍ୱରେ ବ୍ରିଟିଶ ସରକାରଙ୍କ ସହ ଲଢ଼ିବା ପାଇଁ ଏକ ସ୍ୱତନ୍ତ୍ର ସେନା ପ୍ରସ୍ତୁତ କରାଗଲା। ସେଥିରେ ପ୍ରମୁଖ ସେନାପତି ଥିଲେ ପିଣ୍ଡିକି ବାହୁବଳେନ୍ଦ୍ର। ଦାରୁଠେଙ୍ଗ ଆମ ଗ୍ରାମ, ଦାରୁଠେଙ୍ଗ ଏକ ବଡ଼ ଗ୍ରାମ ପଞ୍ଚାୟତ। ଏହି ଗ୍ରାମରେ ଆମର ଶହୀଦ ପିଣ୍ଡିଙ୍ଗ ବାହୁବଳେନ୍ଦ୍ର 1768 ମସିହାରେ ଜନ୍ମଗ୍ରହଣ କରିଥିଲେ। ଏଇ ଯେଉଁ ବୀର ପୁରୁଷ ଓଡ଼ିଶା ଇତିହାସରେ ଏ ବକ୍ସି ଜଗବନ୍ଧୁଙ୍କ ସମସାମୟିକ। ଭାରତରେ ଇତିହାସରେ ଆମର ଅଛି ପ୍ରଥମ ସ୍ୱାଧୀନତା ସଂଗ୍ରାମ ସିପାହୀ ବିଦ୍ରୋହଠୁ ଆରମ୍ଭ ହୋଇଥିଲା 1857। ଗବେଷକ ଐତିହାସିକ ବର୍ତ୍ତମାନ ପ୍ରକାଶ କରୁଛନ୍ତି ପ୍ରକୃତରେ ଇଂରେଜମାନଙ୍କ ବିରୁଦ୍ଧରେ 1803 ମସିହାରେ ଓଡ଼ିଶାରୁ ହିଁ ଆରମ୍ଭ ହୋଇଥିଲା ଏବଂ 1805 ମସିହାରେ ପ୍ରଥମେ ଜୟରାଜଗୁର ବ୍ରିଟିଶଙ୍କ ଦ୍ୱାରା ଫାଶୀ ପାଇଥିଲେ। ତା ପରବର୍ତ୍ତୀ ସମୟରେ ଦୀର୍ଘ 10-12 ବର୍ଷ ଯେହେତୁ ଆମର ସେ ସମୟରେ ରାଜା ଆମର ବଙ୍ଗବଂଶୀୟ ରାଜା ନାବାଳକ ଥିଲେ, ସେ ନେତୃତ୍ୱ ନେଇପାରିଲେନି। ଓଡ଼ିଶାରେ ଯେଉଁ ପାଇକମାନେ ଥିଲେ ସେମାନଙ୍କ ଉପରେ ବହୁତ ନିର୍ଯାତନା ହେଲା। 1817 ମସିହାରେ ବକ୍ସି ଜଗବନ୍ଧୁଙ୍କ ନେତୃତ୍ୱରେ ବ୍ରିଟିଶରଙ୍କ ବିରୁଦ୍ଧରେ ଲଢ଼ିବା ପାଇଁ ଏକ ସ୍ୱତନ୍ତ୍ର ସେନା ପ୍ରସ୍ତୁତ କରାଗଲା। ସେଥିରେ ପ୍ରମୁଖ ସେନାପତି ଥିଲେ ପିଣ୍ଡିଙ୍ଗ ବାହୁବଳେନ୍ଦ୍ର। ସେ ସମୟରେ ଏ ଅଞ୍ଚଳ ଆମେ ଯାହା ଜାଣିବାକୁ ଚାହୁଁଛୁ, ଆପଣଙ୍କ ଖୋର୍ଦ୍ଧାଠୁ କଟକ ପର୍ଯ୍ୟନ୍ତ ଘନ ଜଙ୍ଗଲ ଅଞ୍ଚଳ ଥିଲା। ସମ୍ମୁଖ ଯୁଦ୍ଧରେ ପ୍ରକୃତରେ ଇଂରେଜମାନଙ୍କୁ ଲଢ଼ିବା ଏତେ ସହଜ ସାପେକ୍ଷ ନଥିଲା। ତେଣୁ ଏମାନେ ଗୋଟେ ଷ୍ଟ୍ରାଟେଜିକ୍ ପ୍ଲାନ୍ କଲେ କେମିତି ଆମେ ସେମାନଙ୍କୁ ପ୍ରତିହତ କରିବା। ସେଥିରେ ପ୍ରମୁଖ ଭୂମିକା ସେ ନେଇଥିଲେ ପିଣ୍ଡିଙ୍ଗ ବାହୁବଳେନ୍ଦ୍ର। ତାଙ୍କର ପ୍ରଥମ ଟାର୍ଗେଟ୍ ଥିଲା ଗୋଟେ ଗରିଲା ୱାର୍ଫେୟାର କରିବା ପାଇଁ ସେମାନେ ଗୋଟେ ବାହିନୀ କଲେ। ଯେହେତୁ ଏ ଇଂରେଜମାନଙ୍କର ଯିବା ଆସିବା ଆପଣଙ୍କର କଟକରୁ ଖୋର୍ଦ୍ଧା, ଖୋର୍ଦ୍ଧାରୁ ପୁରୀ, ଏଇ ରୁଟ୍ଟା ସେମାନଙ୍କର ଥିଲା। ଏଇ ରୁଟ୍ରେ ବିଭିନ୍ନ ସମୟରେ ସେମାନେ ଗରିଲା ଯୁଦ୍ଧ କରିକି ଇଂରେଜମାନଙ୍କୁ ବହୁତ କ୍ଷତି ପହଞ୍ଚାଇଥିଲେ। ତେଣୁ ଏଇସବୁ ହିଷ୍ଟ୍ରି ନେଇକି ଯେହେତୁ ଆମମାନଙ୍କ ପ୍ରକୃତରେ ଏସବୁ ମ୍ୟାଟରଟା ଲୋକଲୋଚନକୁ ଆସିନି, ଇତିହାସ ଗୋଟେ ଅନ୍ୟ ପ୍ରକାର କହୁଛି, ସ୍ୱାଧୀନତା ସଂଗ୍ରାମ ପାଇଁ ବିଭିନ୍ନ ପ୍ରକାର ସମୟ ଦେଉଛି, କିନ୍ତୁ ଆମେ ବର୍ତ୍ତମାନ ଓଡ଼ିଶାରେ ଏ ପାଇକମାନେ ବହୁତ ସଚେତନ ନାଗରିକ, ଏହି ବିଦ୍ରୋହଟାକୁ ଲୋକଲୋଚନକୁ ଆଣିବା ପାଇଁ ଗୋଟେ ଜାତୀୟ ସ୍ତରରେ ଗୋଟେ ପ୍ରୟାସ କରିଛନ୍ତି। ସେଥିରେ ପ୍ରମୁଖ ଭୂମିକା ନେଇଛନ୍ତି ବର୍ତ୍ତମାନ ଜାତୀୟ ସାମରିକ ପରମ୍ପରା ଓ ସଂସ୍କୃତି ପରିଷଦ। ଯେହେତୁ ଜଣେ ବୀର ଶହୀଦ ଆମ ଗ୍ରାମରେ ଜନ୍ମ ନେଇଥିଲେ, ତାଙ୍କ ସ୍ମରଣରେ ଆମେମାନେ ଗୋଟେ ଛୋଟିଆ ପ୍ରୟାସ ଜାରି ରଖିଛୁ। ଫଳସ୍ୱରୂପ ସେହି ବୀରଙ୍କର ମୃତ୍ୟୁ ଉନ୍ମୋଚନ କରିବା ପାଇଁ ଆମେ କାମ ଆରମ୍ଭ କରିଛୁ। ଗୋଟେ ଶହୀଦ ସ୍ତମ୍ଭ ପ୍ରସ୍ତୁତ ଚାଲିଛି। ସେ ଶହୀଦ ସ୍ତମ୍ଭର ଉଦ୍ଦେଶ୍ୟ ହେଉଛି 200 ବର୍ଷ ପୂର୍ତ୍ତି ପାଳନ କରାଯାଉଛି। ଆମେ ପ୍ରୟାସ କରିଛୁ 1817 ମସିହାରେ ଇଂରେଜମାନଙ୍କ ବିରୁଦ୍ଧରେ ଲଢ଼ିବା ପାଇଁ ଶପଥ ନେଇଥିଲେ ଏବଂ ପ୍ରାଣତ୍ୟାଗ କରିଛନ୍ତି, ସେମାନଙ୍କୁ ମନେ ପକାଇବା ପାଇଁ ସମସ୍ତଙ୍କୁ ଏଠି ନିମନ୍ତ୍ରଣ କରି ତାଙ୍କର ଯେଉଁ ଦାୟତମାନେ ଅଛନ୍ତି ନିମନ୍ତ୍ରଣ ସମ୍ମାନିତ କରିବୁ। ଏବଂ ଏଇ ଯେଉଁ ପ୍ରୟାସ ଚାଲିଛି ଜାତୀୟ ସାମରିକ ପରମ୍ପରା ଓ ସଂସ୍କୃତି ପରିଷଦର, ତାଙ୍କ ସହିତ ଆମେ ସାମିଲ ହେଇ ଏଇଟା କେମିତି ଜାତୀୟ ସ୍ତରରେ ପ୍ରଚାରିତ ହେବ, ପ୍ରସାର ହେବ, ସେଇଟା ହିଁ ଆମେ ଛୋଟ ଚିନ୍ତା କରି ଆମେ କିଛିଟା ଆମର କାର୍ଯ୍ୟକ୍ରମ ପ୍ରୟାସ ଜାରି ରଖିଛୁ। ଏହି ସେନା ଇଂରେଜମାନଙ୍କୁ ପ୍ରତିହତ କରିବାକୁ ସକ୍ଷମ ନଥିଲା, ତେଣୁ ସେମାନେ ଗୋଟିଏ ସ୍ୱତନ୍ତ୍ର ଯୋଜନା କରି ଲୁକ୍କାୟିତ ଭାବରେ ଯୁଦ୍ଧ କରିବାକୁ ନିଷ୍ପତ୍ତି ନେଲେ। ଏହି ଯୁଦ୍ଧର ନାମ ଗରିଲା ଯୁଦ୍ଧ ଥିଲା ଏବଂ ସେମାନେ ଗୋଟିଏ ଗରିଲା ବାହିନୀ ଗଠନ କରିଥିଲେ। ଏମାନଙ୍କର ବିଦ୍ରୋହ ଭାରତ ଇତିହାସରେ ଲୁକ୍କାୟିତ ଭାବରେ ରହିଯାଇଛି। ଏହି ବିଦ୍ରୋହକୁ ଜାତୀୟ ସ୍ତରରେ ଲୋକଲୋଚନକୁ ଆଣିବା ପାଇଁ ଓଡ଼ିଶାର ଜାତୀୟ ସାମୂହିକ ପରମ୍ପରା ଓ ସଂସ୍କୃତି ପରିଷଦ ଓ ଦାରୁଠେଙ୍ଗ ଗ୍ରାମବାସୀ ଓ ଅଞ୍ଚଳବାସୀ ପ୍ରୟାସ ଜାରି ରଖିଛନ୍ତି। ଓଡ଼ିଆ ବନ୍ଧୁ ଆଶୁ କବି ତଥା ଇଞ୍ଜିନିୟର ଶ୍ରୀ ସଚ୍ଚିଦାନନ୍ଦ ସୁନ୍ଦର ରାୟ, ଓଡ଼ିଶା ଏଭଳି ରାଜ୍ୟ, ଏଭଳି ସର୍ବଶ୍ରେଷ୍ଠ
অতুলনীয়। যেহেতু ওড়িশার পরম্পরা পূর্ব গাথাকু বিশেষভাবে প্রচার করা যায় না, সেপাই অনেক লোক জানিপারি, সেপাই আমার এই যে মহাবে পিণ্ডিকি বায়ুবরেন্দ্র স্মৃতি তরফরু পাইক মানকর স্মৃতিকে জাগ্রত করা তথা বীর সৈনিক মানকর স্মৃতি জাগ্রত করা মহাবীর পিণ্ডিকি বায়ুবরেন্দ্র যাহাজ করে তা প্রসার করা এবং ওড়িশাকে গর্ব গৌরবিত করা তাঙ্কর জন্মমাটি রাউটেন তথা যুদ্ধগড় রে তাঙ্কর বিরাট প্রতিমূর্তি তৈরি হয়েছি এবং পাইক যে আমার প্রথম স্বাধীন সংগ্রাম স্মারক হিসাবে পাইক স্তম্ভ করা যাচ্ছি। বড় বড় কবি মানে তাকে ভাষা লিখিছেন পিণ্ডিকি বায়ুবরেন্দ্র জয়ন্ত হিরো অফ ইন্ডিয়া পাইক মিলিশিয়া অফ ওড়িশা। তেমনি মোর কাজ দরকার আজ বিশেষ খুশি আমার গ্রামবাসী এবং আঞ্চলিক লোক এমানকে সহযোগে এই যে বীর মহান বীরঙ্কর যে স্তম্ভ পালিত হচ্ছে এই যে মহান যে স্বাধীন সংগ্রামী তথা পূর্বতন সৈনিক তথা যে মানে পাইক হ্যাঁ লোহ মানক মানক পাই যে স্মৃতি পাই স্তম্ভ করা যাইছে সেপাই মু কর্মকর্তা মানুষ বিশেষ ধন্যবাদ দেছি এবং এর উত্তরোত্তর কামনা করছি এবং এইটি অনুরোধ করছি ভারতের প্রধানমন্ত্রী শ্রীযুক্ত নরেন্দ্র মোদী এবং ওড়িশা মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়ক সে যথাচিত সাহায্য করে আর উত্তর উক্ত পরিপ্রেক্ষীরে পিণ্ডিকি বাহুবলেন্দ্র স্মৃতি কমিটি তরফরু দারুঠেঙ্গঠারে পিণ্ডিকি বাহুবলেন্দ্রঙ্কর প্রতিমূর্তি ও এক বিরাট পাইক স্তম্ভ ওড়িশা ইতিহাসরে এক নূয়া আলোড়ন সৃষ্টি করেছি। 1817 মসিহারে ইংরেজ মানঙ্ক বিরোধরে যেউমানে সংগ্রাম করিথিলে সেই মানঙ্কর স্মৃতিচারণ নিমন্তে ও 200 বর্ষ পূর্তি উপলক্ষে দারুঠেঙ্গবাসী ও সমস্ত অঞ্চলবাসী পিণ্ডিকি বাহুবলেন্দ্রঙ্কর প্রতিমূর্তি উন্মোচন ও এক বিরাট শহীদ স্মারকী স্তম্ভর কার্য জারি রাখিছন্তি। মনে পপন কুমার চক্রবর্তী মুই দারুঠেঙ্গ গ্রাম পঞ্চায়েতর বাসিন্দা। এ দারুঠেঙ্গ গ্রাম পঞ্চায়েত হচ্ছে বীরমাটি, আমি এই বীরমাটির সন্তান। আমি আমার পূর্বপুরুষ মানে আমার জেজবাপ মানে পিণ্ডিকি বাহুবলেন্দ্র অছন্তি সে পাইক ভিতরে প্রমুখ ভূমিকা নেই ইংরেজ বিরুদ্ধে লড়াই করি সে মানে শহীদ হয়েছেন। সেই তাঙ্কু মনে পকাইবা তাঙ্কর কর্মকু আমি মনে পকাইবা সেমানে যাহা আমপাই করিছন্তি সেমানকু সবুদিন পাই এ রাজ্যরে এ দেশ পাই যাহা করিছন্তি সেমানকু সবুদিন পাই আম মন ভিতরে রক্ষা পাই আম ভবিষ্যৎ পিঢি যেমন আসিবে সেমানে মধ্য সেমানকু যেন মনে পকাইবে সেমানকর স্মরণীয় রাখিবা পাই সেমান তাঙ্কর ওটা প্রতিমূর্তি উন্মোচন করা যাচ্ছি এবং ওটা শহীদ স্তম্ভ আমার পিণ্ডিক কমিটি তরফরু করা যাইছি। এই যে স্তম্ভ করা যাচ্ছি এ স্তম্ভরে আমার রাজ্যের যে শহীদ মান অছন্তি যেমতি আমার জাতীয় রাজপথ করে শহীদ মানকর প্রতিমূর্তি রখা যাইছি এটি মধ্যে তোমার নাম সব ফলকরে লিখিত রহিব যেটা সবুদিন পাই এটি পিলা মানে জানিবে যে এটি শহীদ থিলে কারণ করেছিল আমি আম ভবিষ্যৎ পাই সেমানে কি লড়াই দিয়ে লড়াই করে জীবনদান দিয়েছেন তাকে মনে পকাইবা পাই সবুদিন পাই আমার এটি এ প্রস্তুতি চালিছি। এটি দারুঠেঙ্গ গ্রাম পঞ্চায়েত সহিত আম অঞ্চলবাসীঙ্ক মধ্যে সহযোগ রয়েছে যাহাফলে আমি গাঁ গ্রামে মধ্যে বহুত আমি পিণ্ডিঙ্ক নাঁরে পিণ্ডিঙ্ক ইজ ক্লব করা যাইছি স্পোর্টস ক্লব করা যাইছি সেটি চন্দকা ছকরে মধ্যে প্রতিমূর্তি উন্মোচন প্রতিমূর্তি যেটা অছি আপনি দেখিথিবে সেই সব কার্যকু আমার অঞ্চলবাসী হাতকু নেই সেমানকর কার্যক্রমকু সবুদিন মনে রাখিবা পাই এইসব কার্যক্রম করছন্তি। সরকারকু সেথিপাই আমি অনুরোধ করছি অঞ্চলবাসী তরফরু আমার এই কমিটি তরফরু যে সরকার এথিপ্রতি ধ্যান দিয়ে শহীদ স্তম্ভ করিবার মুখ্য উদ্দেশ্য হেলা 1817 মসিহারে ইংরেজ মানঙ্ক সহ লড়ি যেউমানে শহীদ হয়েছেন সেমানকু মনে পকাইবা পাই সেই বীরপুরুষ মানঙ্কর নাম ফলক এবং স্তম্ভর স্থাপন
জাতীয় সামূহিক পরম্পরা ও সংস্কৃতি পরিষদ ও দারুঠেঙ্গ গ্রামবাসী এবং অঞ্চলবাসী সহযোগে 1870 মসীহার বীর পুরুষ মানকর আত্মীয় মানুষ নিমন্ত্রিত করে সম্মানিত করার লক্ষ্য রক্ষা যাই। মো নাম অমরেন্দ্র মহাপাত্র, মু রঘুনাথপুরে অবস্থান করছি, ভুবনেশ্বর রঘুনাথপুরে। দারুঠেঙ্গ সহ ওতপ্রোত ভাবে জড়িত। পিণ্ডিকি বাহুবলেন্দ্র স্মৃতি কমিটি জরিয়া, পিণ্ডিকি বাহুবলেন্দ্র স্পোর্টস ক্লব জরিয়া, এই অঞ্চলবাসী সমস্ত সহযোগে এটি পুনরায় সেই পাইক বিদ্রোহর যে স্বর পুঁ পুনরায় উত্থান হয়েছে। সরিনি বর্তমানে পাইক বিদ্রোহ, আরম্ভ হচ্ছে পাইক বিদ্রোহ। কোণ আরম্ভ হচ্ছে? ইয়ে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম 1870 মশিয়া, তাপাই আরম্ভ হচ্ছে পুনরায় পাইক বিদ্রোহ। সেপাই সেপটে পুঁ আসছেন পিণ্ডিকি বাবুলেন্দ্র, পুঁ আরম্ভ হব পাইক বিদ্রোহ। এপটে পুঁ লাগিছে পাইক মানকর স্মৃতিস্তম্ভ, ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম। আকু সরকারঙ্ক তরফরু আকু সমস্ত মানে স্বীকৃত দেওয়া পড়িব, ইয়ে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম। তেণু আমার সরকারঙ্ক অনুরোধ, সমস্ত গ্রামবাসী পঞ্চায়েতবাসী জনসাধারণকর দাবি, সরকার আদরে দৃঢ় পদক্ষেপ গ্রহণ করন্তু, আকু ভারতের পাইক পাইক বিদ্রোহ ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম রূপে আকু স্থানিত করা যাউ। মু প্রফুল্ল বাহুবলেন্দ্র, পিণ্ডিক বাহুবলেন্দ্র গণনাতি, এই গ্রামের আমার জন্ম। বীর পিণ্ডিক বাহুবলেন্দ্র নাম ধরি যেভাবে যাইছি সব জায়গার সফলতা হাসল করেছি। মোর গুরু ছিলে এটি স্বগত ভাগবত পাত্র, সি নিজে প্রচেষ্টা করে শরৎ পাইকরাঙ্ক জরিয়ারে চন্দকাঠারে এক স্ট্যাচু উন্মোচন কলে। কবিরাজ বিধায়ক ধনধর সুন্দর এই গ্রামের এই অঞ্চলর বহুত বুদ্ধিজীবী সমস্তে সাহায্য করছেন। দুঃখর কথা, গভর্নমেন্ট সাহায্য গভর্নমেন্ট কেবে হলে আমাকে চিনিলা না। আমার গ্রাম পিলামানে আজকে 25 বর্ষ হব এটি গোটে ক্লব পিণ্ডিকি ইউথ ক্লব করছেন। এই যে রোড হচ্ছে ম্যাড্রাস ট্রঙ্ক রোড, পিণ্ডিঙ্কর এই রোড হচ্ছে তাঁকর এ রোডে সে ব্রিটিশ সরকার মানুষ এমিতি হস্তবস্ত করে দিকে যে তাঁকর কণ্টাগড়ে এক বড় গছ অছি খঞ্জনা মারু বর, ব্রিটিশর মানে যেত খঞ্জনা সব কর আদায় করি নিয়ে যাতে সে বর উপরে বুড়া বসি সে খঞ্জনা মারু ডেই তাকে লুট করি নিয়ে গরিব গরিব মানুষ বাঁটত। এ অঞ্চলের বহুত বুদ্ধিজীবী যেমন অনেক সেঠার আমি শুনেছু, কিন্তু ইয়ে 200 বর্ষ পরে সরকার এপর্যন্ত নঅনুসার করা হেতু আমার গ্রাম পঞ্চায়েতর সমস্ত সদস্য মানে লাগি এটি যা এক স্ট্যাচু উন্মোচন করছেন, আমার সরপঞ্চ মধ্যে বহু সহযোগ করছি, আর এইটি আমার শহীদ স্তম্ভটি করা হয়েছে। ইয়াপাই সরকার অনুরোধ আমার ইয়ে পিণ্ডিকি বাহুবলেঙ্কর প্রতি আন্দোলন স্টাডিয়াম করা করা হলে আমি চিরপ্রকৃত হব। ମୁଁ ଦିଲୀପ କୁମାର ମାଝୀ, ପିଣ୍ଡିକି ୟୁଥ୍ କ୍ଲବ୍ର ଜଣେ ସଦସ୍ୟ। 87-88 ମସିହାରୁ ମାନେ ଦାରୁଠେଙ୍ଗରେ ବହୁତ ଗୁଡ଼ିଏ କ୍ଲବ୍ ଥିଲା, କିନ୍ତୁ ଯେହେତୁ ଆମର ସ୍ୱାଧୀନତା ସଂଗ୍ରାମୀ ଥିଲେ ପିଣ୍ଡିକ ବାହୁବଳେନ୍ଦ୍ର, ତାଙ୍କର ସ୍ମୃତି ଆଉ ତାଙ୍କୁ ମନେ ରଖିବା ପାଇଁ ତାଙ୍କରି ନାମରେ ଆମେ ଆମର ପିଣ୍ଡିକ ୟୁଥ୍ କ୍ଲବ୍କୁ ପ୍ରଥମେ ଆରମ୍ଭ କଲୁ, ଆରମ୍ଭ କରିକି ତାକୁ ରେଜିଷ୍ଟ୍ରେସନ୍ କଲୁ, ରେଜିଷ୍ଟ୍ରେସନ୍ କରି ତାଙ୍କରି ନାଁରେ ଆଜି ପର୍ଯ୍ୟନ୍ତ କ୍ଲବ୍ ପରିଚାଳିତ ହେଉଛି। ଯେତେ ବି ସ୍ପୋର୍ଟସ୍ ହେଉଛି ଯାହା ବି ହେଉଛି ତାଙ୍କ ନାଁରେ ବି ଆମେ କରିଚାଲିଛୁ, ତାଙ୍କ ପାଇଁ ଆମେ ବି ସ୍ମୃତିସ୍ତମ୍ଭ ଆଉ ଏଇସବୁ ଜିନିଷ ଇଏ କରିକି ପ୍ରତି ବର୍ଷ ଯାହା ଯେମିତି ଇଏ କରିବା କଥା ଆମେ ଆମର ଇଏ କରୁଛୁ। ଏହି କ୍ଲବ୍ର ଉନ୍ନତି ପାଇଁ ବା ପିଣ୍ଡିକ ବାହୁବଳେନ୍ଦ୍ରଙ୍କର ମାନେ ତାଙ୍କର ଯେଉଁ ଇଏଟା ଥିଲା ତାକୁ ମନେ ରଖିବା ପାଇଁ ଆର ଡେଭଲପମେଣ୍ଟ ପାଇଁ ଆମେ ବି ଆମର ପୂର୍ବତନ ବିଧାୟକ ବର୍ତ୍ତମାନର ବିଧାୟକ ଯିଏ ଜଟଣୀ ନିର୍ବାଚନ ମଣ୍ଡଳୀ ଅଛନ୍ତି ଆମେ ବି ତାଙ୍କ ଦୃଷ୍ଟିଗୋଚର କରିଥିଲୁ ଯେ ଆକୁ କିଛି ମାନେ ସରକାର ତରଫରୁ ଅନୁଦାନ ଦିଆଯାଉ, ମାନେ ଯେଉଁ ପିଣ୍ଡିକର ଯେଉଁ ପଡ଼ିଆ ଅଛି ବା ଖେଳ ପଡ଼ିଆ ଅଛି ତାର ଡେଭଲପମେଣ୍ଟ ପାଇଁ ତାକୁ ଗୋଟେ ମିନି ଷ୍ଟାଡିୟମ୍ କରିବା ପାଇଁ ଆମେ ବି ତାଙ୍କର ଦୃଷ୍ଟି ଆକର୍ଷଣ କରିଥିଲୁ। ସିଏ ବି ଆମକୁ ବିଭୂତି ବଳବନ୍ତରାୟ ପୂର୍ବତନ ବିଧାୟକ ଥିଲେ, ସିଏ ବି ଆମକୁ ପ୍ରତିଶ୍ରୁତି ଦେଇଥିଲେ, ବର୍ତ୍ତମାନ ଯିଏ ବିଧାୟକ ଅଛନ୍ତି ତାଙ୍କ ଦୃଷ୍ଟିଗୋଚର କରିଛୁ, ବର୍ତ୍ତମାନ କିନ୍ତୁ ଏପର୍ଯ୍ୟନ୍ତ କେହି ଆମକୁ ସେ ପ୍ରକାର ସାହାଯ୍ୟ ଦେଇନାହାନ୍ତି, ଆଉ ଭବିଷ୍ୟତରେ ଆମେ ବି ନିଶ୍ଚୟ ମନ୍ତ୍ରୀ ବା ଅନ୍ୟମାନଙ୍କ ପକ୍ଷରେ ଆମେ ଅଭିଯୋଗ କରିବୁ ଆଉ ଏଇଟାକୁ ଗୋଟେ ମିନି ଷ୍ଟାଡିୟମ୍ କରିବା ପାଇଁ, ଆଉ ଗାଁର ଯେଉଁ ଲୋକମାନେ ଅଛନ୍ତି ବା ବାସିନ୍ଦା ଅଛନ୍ତି ସେମାନଙ୍କର ବି ସହଯୋଗ ଆମ ପ୍ରତି ଅଛି, କ୍ଲବ୍ ପରିଚାଳନା ହେଉଛି। ଏମାନଙ୍କର ପ୍ରୟାସ ଯେ ଏହା ଜାତୀୟ ସ୍ତରରେ ତଥା ବିଶ୍ୱସ୍ତରରେ ପ୍ରଚାରିତ ଓ ପ୍ରସାରିତ ହେବ, ଏଣୁ କେନ୍ଦ୍ର ସରକାର ଓ ରାଜ୍ୟ ସରକାର ଓଡ଼ିଶାର ଏହି ଗୌରବମୟ ପରମ୍ପରାକୁ ସମସ୍ତ ପ୍ରକାର ସାହାଯ୍ୟ ଯୋଗାଇ ଦେବାକୁ ପ୍ରଶାସନଙ୍କୁ ବିନୀତ ଅନୁରୋଧ।
ଭୁବନେଶ୍ୱରରୁ ଆଶୁତୋଷ ମହାରଣାଙ୍କ ରିପୋର୍ଟ, ଷ୍ଟାର ଓଡ଼ିଶା ନ୍ୟୁଜ୍।